আমাদের যে ফোনটি রয়েছে সেই ফোনটি মূলত হচ্ছে সিম্ফনি Z60। এই ফোনটাতে কিভাবে রিংটোন অ্যাড করবেন অথবা রিংটোন চেঞ্জ করবেন অনেকেই জানেন না। আজ আমি আপনাদের জানিয়ে দিব কিভাবে এই ফোনটাতে নতুন নতুন রিংটোন চেঞ্জ অ্যাড করবেন অথবা পুরাতন রিংটোনটা যেগুলো রয়েছে সেগুলোকে কিভাবে চেঞ্জ করবেন। আপনি যদি রিংটোন চেঞ্জ অথবা রিংটোন যোগ করতে চান এই ফোনে, সেই জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সেটিংস নামের যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটা কিন্তু কষ্ট করে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি যখন সেই সেটিংস নামের অপশনটাকে খুঁজে পেয়ে যাবেন, দেন আপনি সেই সেটিংস নামের অপশনটাকে কিন্তু ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি সেটিংস কিন্তু খুঁজে পেয়েছি। দেন আমি এখন সেই সেটিংস নামের যে অপশনটা রয়েছে সেই সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পর আমি যেহেতু আমার এই ফোনের রিংটোনটাকে চেঞ্জ করতে চাচ্ছি, আর আপনি যদি এইখানে নতুন কোনো রিংটোন অ্যাড করতে চান অর্থাৎ কোনো মিউজিক রিংটোন অ্যাড করতে চান, সেই মিউজিকটা রিংটোনটা কিন্তু আপনার ফোনে আগে থেকেই রেখে রাখতে হবে। দেন এখন আমি সেটিংসে ক্লিক করার পর দেখতে পারবেন সাউন্ড নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেই সাউন্ডে ক্লিক করে দিবেন। সাউন্ডে ক্লিক করার পর দেখতে পারবেন রিংটোন মিডিয়া ভলিউম এবং কি রিং নোটিফিকেশনের ভলিউম। আপনি যদি রিংটোনের ভলিউম চেঞ্জ করতে চান তাহলে রিংটোন অ্যান্ড নোটিফিকেশন ভলিউমটাকে এটা লেফট অ্যান্ড রাইট করতে পারেন, তাহলে আপনার রিংটোন ভলিউমটা কমে যাবে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে ফোনের রিংটোন যেটা সিমে চেঞ্জ করবেন সেই সিমটা সিলেক্ট করে দিবেন। আপনার সামনে অনেকগুলো রিংটোন চলে আসবে। দেন এখান থেকে আপনি ইচ্ছা মতো যে কোনো রিংটোনকে চেঞ্জ করে নিতে পারেন নিজের মন মতো। আপনি যদি অ্যাড রিংটোনে ক্লিক করেন তাহলে নতুন কোনো রিংটোন অ্যাড করতে পারবেন। দেন আপনি অ্যাড রিংটোনে ক্লিক করবেন, করে এখানে থ্রি ডটে ক্লিক করে আপনি যে ফাইলে অডিও গানটা রেখেছেন সেই ফাইলটাকে জাস্ট সিলেক্ট করে দিলে কিন্তু আপনার যে মিউজিক রিংটোন সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। সো ফাইনালি ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।